আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও আমি আর একটা বেস্ট বিএফডি, এটা আমরা অনেকেই চিনি, সিএনসি মেশিনে ইউজ হয়। এই বেস্ট বিএফডির রিপেয়ার নিয়ে একটু কথা বলবো। ওকে, এই বেস্ট বিএফডিটা 5.5 কিলোওয়াট, না মেবি 7.5 কিলোওয়াট, হ্যাঁ 5.5 কিলোওয়াট। তো এইটার যেটা সমস্যাটা হয় বা সমস্যাটা হয়েছিল সেটা এইখানে দেখেন, তিনটা ফেজ আছে আউটপুটে, ইউভিডাব্লিউ এই তিনটা ফেজ যে আছে, এটা একটু ভালো মানের বানাইছে ব্র্যান্ডটা। এইটা বারবার ফুইটা যাইতো, যখন এটা রিপেয়ারে নিয়ে আসে তখন ওইটা ফুইটা যায় বারবার লাগানোর পরে। তো আমরা নর্মালি যেটা করছি, এটা মোসপেট খারাপ পাইছি বা আইজিবিটি খারাপ পাইছি। এটা মোসপেট আইজিবিটি টাইপ, ট্রানজিস্টর টাইপ দেখেন এখানে। তো এইটা আমরা চেঞ্জ করে আবার নতুন করে লাগিয়ে আমরা কি করছি, রান করার পরে দেখেন আবার ব্রাস্ট হয়েছে এবং ভয়ঙ্কর একটা শব্দ নিয়ে আওয়াজ করেই এটা ব্রাস্ট হয়েছে। তো তারপরে কি হলো দেখেন, আমরা এখন প্রপার চেকে চলে যাব বা চেকে চলে গেলাম যে আসলে এটা কি হয়েছে। তখন আমরা দেখলাম যে এইটার ভিতরে আমার কাছে তো আর পার্টস ছিল না, আমার কাছে যে পার্টস ছিল তা দিয়ে আমি এখানে ইউজ করে ফেলাইছি। তো আমি পার্টস না থাকার কারণে এখন এটা রেডি করতে পারতেছি না, বাট এটা রেডি আছে আমার। এখন এই তিনোটা রিডিং সেম আছে। আমরা সবসময় বলে থাকি যে আপনি প্লাস ভোল্টেজে যখন নব ধরবেন, মাইনাস নব, তখন এখানে ধরবেন যা রিডিং দেখাবে, এখানে ধরবেন যা রিডিং দেখাবে, এইখানে ধরবেন সেম রিডিং দেখাবে, তো আপনার আউটপুট ঠিক আছে। ওকে, তো এইখানে মজার ব্যাপারটা হইলো দেখেন, এখানে এই যে মোসপেট লাগাইছে ওরা, 6টা মোসপেট লাগাইছে। আমরা এগুলাতে সবগুলো রেজিস্টার হয়ে গেছিল শর্ট সার্কিট হওয়ার পরে যা হয় আর কি। এই মোসপেট টাইপের আইজিবিটিগুলা কি হয়, আপনার কোনো কিছু শর্ট হইলে একসাথে 5-6টা কাইটা যায় বা আশেপাশে যা থাকে সব কাইটা ফেলায়। তো আমরা দেখেন, আমরা এখানে এখন রেডি করছি, এই ফেজটাও আমাদের রেডি আছে, এই ফেজটা রেডি আছে, আর এইটা তো আগের থেকে রেডি ছিল। তো এইখানে আমরা যা যা চেঞ্জ করছি সেটা হলো দেখেন কি কারণে চেঞ্জ করছি। আমরা যদি কাজের আগেই আমরা যে ভুলটা করছি সেটা হলো, আমরা এই যে এখানে সিটি দেখেন, এখানে 2টা সিটি থাকে, এই যে একটা সিটি, এইটা একটা সিটি। এটাকে পিসি বলা যাবে না, কারণ যেহেতু 2 ফেজের সাথে কানেকশন করা, তো 2 ফেজের সাথে কানেকশন করা মানে হইলো গিয়ে এটা এই 2টা সিটি আউটপুট কারেন্ট মাপার জন্য এই 2টা ব্যবহার করা হয়েছে। আর রান করার যে পিসির যে পিসিগুলো আছে সেগুলো যেতে এইখানে দেখেন 6 পিনের 3টা পিসি থাকবে। এখানে একটা ছিল, আমি খুলে রাখছি, এইখানে একটা পিসি, এইখানে একটা পিসি। এই 3টা পিসির দ্বারাই কিন্তু এই 6টা মোসপেট রান হচ্ছে বা সুইচিং হচ্ছে। আর বাকি কাজগুলো এখানে একটা সিপিইউ আছে বা এখানে একটা এখানে একটা প্রসেসর আছে যার মাধ্যমে কাজ করতেছে এই কার্ডটার মাধ্যমে। এখানে দেখেন, আমি বলছিলাম যে ট্রেনিংয়ের ভিতরে বলে থাকি বা আপনাদের বিভিন্ন সময় বলে থাকি যে পাওয়ারগুলো কীভাবে যায়। এখান থেকে দেখেন হাই ভোল্টেজ 220 ভোল্ট ঢুকছে, 2টা রিলে পাস হয়েছে, তারপরে 2টা ডায়োড। এখানে ওরা একটা জিনিস ভালো করছে কি, ডাবল দিছে সব কিছু। দেখেন 2টা ডায়োড দিছে, 2টা ডায়োড দেওয়ার পরে সেই ডায়োড থেকে ক্যাপাসিটার ব্যাংকিংয়ে গেছে, ক্যাপাসিটার ব্যাংকিংয়ে যাওয়ার পরে এই যে পাওয়ার মোসপেট, এই মোসপেটটার মূলত কাজ হলো গিয়ে লো ভোল্টেজ করে এম্পিয়ার, একটা নির্ধারিত এম্পিয়ার ঠিক রেখে লো ভোল্টেজ করে এই চপারকে ও আউটপুট দিয়ে থাকে, এবং কি চপার থেকে সব দিকে আউটপুট ছড়ায়। যেই কোনো সার্কিটে এরকম একটা চপার দেওয়ার মানেই হলো, এই যে দেখেন FC300, এই চপারটা কিন্তু আপনি বাজারে কিনতে পাবেন না, এটা ম্যানুফ্যাকচারিং করা বা ওদের নিজস্ব বানানো। ওরা বোর্ডটা যখন বানায় তখন সেম ওদের মতো যা প্রয়োজন, যেখানে যতটুকু অ্যাম্পিয়ার প্রয়োজন, যেখানে যতটা ভোল্ট প্রয়োজন, সেম ওয়েতে ওই বানায় আনে। তো এখানে যখনই একটা ইনপুট ভোল্টেজ হয়েছে, তো কয়েকটা সুইচিং আউটপুট বের হয়েছে বা কয়েকটা আউটপুট বের হয়ে সেগুলো দিয়ে বিভিন্ন জায়গায় ভোল্টেজগুলো গেছে, তাই তো। তো এই হলো কিন্তু এটা ইনভার্টারের কাজ। আমি যেটা বারবার বলে থাকি, এই ইনভার্টারটা এইভাবেই কাজ করে। বা এখন এইখান থেকে লো ভোল্টেজটা বিভিন্ন দিকে যাওয়ার পরে কোনো দিকে 5 ভোল্ট যাবে, কোনো দিকে 12 ভোল্ট যাবে, কোনো দিকে 3.7 ভোল্ট যাবে, গিয়ে ও কাজ করবে। এখন এইটা সমস্যাটা কি হয়েছিল, সমস্যাটা হয়েছিল মূলত এইটার যে মোটরটা আছে সেটা কোনো ধরনের সমস্যা আছে, অথবা মোটরটা মেবি লোড বেশি পাইছিল, যে কারণে কি হয়েছে, এই আউটপুট একটা ফেজ মাইর খেয়ে গেছে, বুঝতে পারছেন। এই হলো এটার সমস্যা। এখন আমার কথা হইলো গিয়া যে আমরা যেটা সমাধান করলাম, এটা কিন্তু আমরা প্রথমবারই চাইলে পারতাম, আমরা ভুল করছি এই কারণে যে আমাদের কাছে পার্টস ছিল না। আমি কিন্তু বারবার প্রত্যেকটা ভিডিওতে আপনাদের এটা বলে থাকি, যখনই কোনো ধরনের আইজিবিটি বা কোনো ধরনের সুইচিং গেট, যেটা দ্বারা বিএফডির বালা বা সার্ভার বালা যেখানেই হোক, যদি কখনো আপনি আইজিবিটি বা মোসপেট চেঞ্জ করেন, আপনি কিন্তু এই 3টা পিসি মাস্ট, ভালো থাকলেও আপনি মেপে দেখতে পারবেন না, আপনাকে আইডিয়া করে চেঞ্জ করে দিতে হবে। আপনার মনে করতে হবে যে এই মোসপেট শটের সাথে এই 3টা পিসি অ্যাডজাস্ট,
মানে এই 6টা আপনি চেঞ্জ করছেন, তো সাথে সাথে ওই 3টাও চেঞ্জ করা লাগবে। আপনি যদি মনে করেন এটা আইজিবিটি হয় আপনার, তো আপনার যদি আইজিবিটি হয়ে থাকে আপনি আইজিবিটির সাথে এটাকে অ্যাডজাস্ট মনে করবেন। অ্যাডজাস্ট মনে করে কি করবেন, ভালো 3টা পিসি হইলো আপনি সেই 3টা পিসি চেঞ্জ করে ফেলবেন। কারণ দেখেন এই পিসি 3টা দেওয়ার কারণ দুইটা, একটা হলো সেফটি, নন রিটার্নের কাজ করে। মেকানিক্যাল ভাষা যেটাকে বলা হয় নন রিটার্ন, মানে এইখান থেকে ব্রাস্ট হোক, আগুন ধরুক, যাই কিছু করুক, এদিকের কোনো পার্টস নষ্ট হওয়ার আগে পিসি 3টা আগে নষ্ট হইতে হইব। তার মানে যখনই আইজিবিটিতে কোনো ধরনের হাই ভোল্টেজ বা শর্ট সার্কিট হবে তখন কি হবে, এই 3টা পিসি মাস্ট কাটা যাবে, সেটা এটা ফুইটা যাবে বা বাস্ট হবে বা কালো হয়ে যাবে, এরকমটা কিন্তু না। তো সেই ক্ষেত্রে আমরা কি করি, আমরা যখনই এটা কাজ করি, আমরা এই যে এইখানে দেখেন আমি এখন কি হইলো, মোসপেট খারাপ হইলো, আমার রেজিস্টার চেঞ্জ করতে হইলো, এই আইসিটা চেঞ্জ করতে হইলো, এই যে আপনার সিটিটা, শুধুমাত্র এই একটা আইসির কারণে। তো এইটা আমরা যদি ভুল না করি, ফার্স্টে চেঞ্জ করে দিই, আমরা সেফ সব জায়গায় সেভ করা যাবে না। সব জায়গায় যদি আমরা টাকা সেভ করতে চাই, সব জায়গায় যদি পার্টস সেভ করতে চাই, আমাদের পক্ষে এটা কখনোই সম্ভব না। তো সেক্ষেত্রে এই ভিডিওটা আপনার একটা উদাহরণ বা আমি এক্সাম্পল দিয়ে দিলাম আপনাদের। আশা করি এটা রান করে আমরা কমপ্লিটলি হ্যান্ড ওভার করতে পারবো আর আমাদের কাজটা আলহামদুলিল্লাহ সাকসেস হবে। ভালো থাকবেন সবাই। আমি যেই টেকনিকটা বা এই আইডিয়াটা শেয়ার করলাম সেটা মাথায় রেখেই নেক্সটে এই ধরনের কাজগুলো করবেন। আসসালামু আলাইকুম। যারা ট্রেনিং করতেছেন তাদের জন্য এই ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন, আর যারা ট্রেনিং করতে চান বা এই ধরনের কোনো প্রোডাক্ট কিনতে চান, বা এই যে এইটার স্পেয়ার পার্টস আমাদের কিন্তু অলরেডি অর্ডার হয়ে গেছে, এর যা যা স্পেয়ার পার্টস প্রয়োজন যেগুলো নষ্ট হয় বা চেঞ্জেবল মানে চেঞ্জ করার মতো, সেগুলো কিন্তু আমরা অলরেডি অর্ডার দিয়ে দিয়েছি। তো আমরা এইটার যে কোনো পার্টস আপনাকে সাপ্লাই দিতে পারবো, এবং এই ধরনের প্রোডাক্ট বা ইনভার্টারও কিন্তু আমরা আপনাকে সাপ্লাই দিতে পারবো, নতুন পুরাতন। ওকে, এই জিনিসটা মাথায় রেখে আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের ওয়েবসাইট বা ফেসবুক ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট লিঙ্ক হলো www.updateautomationbd.com www.updateautomationbd.com। সেখানে গিয়ে প্রোডাক্ট এবং কি আমাদের কোর্সেস ভিডিওগুলা, সব ধরনের ডিটেলস বা এই ধরনের প্রোডাক্টের ম্যানুয়াল সব কিন্তু পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম।